আসসালামু আলাইকুম। আজকে বেসিক্যালি 28 ডিসেম্বর 10 নম্বর আসছি হচ্ছে আমার এই যে চেন আছে, এই চেনের ভিতরে যে বিয়ারিংগুলো আছে এগুলা সব 80% ক্ষয় হয়ে গেছে। কিন্তু আমার এই যে চেন স্পোকের যে পিছেরটা, এইটার দাঁতগুলো এখনো ভালো আছে, সামনেরটাও ভালো আছে। কি আনাস, এখন আমি এই চেনটা চেঞ্জ করতেছি কি জন্য বলো তো? চেঞ্জ করার মূলত কারণ হচ্ছে চেনটা দুর্বল হয়ে গেছে। এটা যে এই গাড়ি কত হাজার চলছে? 19,000 চলছে এই চেনে। এটাকে আরো বেশি চালানো যাইতো এই চেনটা? চালানো যাইতো, চেন চেঞ্জ করে চালানো যেত, কিন্তু স্পকেট গুলো দুর্বল হয়ে যেত। স্পকেট দুর্বল আছে। এই যে এখন এই যে স্পকেট, এগুলো কি অবস্থায় আছে? স্পকেট দুটোটাই স্পকেট ভালো আছে, চেনটা দুর্বল। পিছের স্পকেটও চেন স্পকেটও ভালো আছে, শুধু ঝামেলাটা হচ্ছে চেনে। তা এখন আমরা শুধু চেনটা চেঞ্জ করলাম না কেন? চেনটা চেঞ্জ করা হয় না কারণ চেনটা মিলবো না, পুরান স্পকেটের সাথে চেনটা মিলবো না। মানে আরো দ্রুত ক্ষয় হয়ে যাবে, এক্সট্রা আরো ডাবল খরচ। এমনি নর্মালি চেনের দাম কেমন হয়? 600-700। আর এখন আমরা কি নিয়ে আসছি? চেন সেট পুরা। জি ভাই। এই চেন সেটের প্রাইস কত পড়ছে? 1850। জি ভাই। চেন সেটটা দেখাও কি কি আছে সাথে। এটা অরিজিনাল না 2016 মডেলের চেন সেট? জি ভাই, এটা অরিজিনাল চেন সেট, এটার সাথে আনবক্স করো। দিয়ে দিয়েছে। এটা চেন, এটা হচ্ছে চেন, চেন দিল। এটা সামনের স্পকেট, এটা হচ্ছে সামনের স্পকেট, পিসের স্পকেট, পিছনের স্পকেট, আর এটা হলো সামনের। আর এটা হচ্ছে সামনের স্পকেট। এখন ওগুলা তো ভালো রয়ে গেছে পুরানগুলা, তো এখন এগুলা কি আমার রেখে দিতে হবে? কিছু করার নাই, কোনো ওয়ে নাই। যদি আমি গাড়ি পারফরমেন্স ভালো যায়, আমার পুরো সেটই বদলান লাগবে। আচ্ছা, কাজ শুরু করো। সময় একটু নিতে হবে। এই যে দাঁতটা পুরো নতুন ভালো রয়ে গেছে, 19,000 কিলোতেও বেটার। ও না, আমার এই দাঁতটা আগে ভেঙে গেছিল, তখন মনে হয় কত হাজার আনি, তখন মনে হয় 14,000 আনি। এটা তো নতুন লাগাইছি, 250 টাকা দিয়ে নতুন লাগাইছি মনে হয়, কিন্তু পিসেরটা ডাইরেক্ট 19,000 রানিং। দেখা যায়, আর দেখা যায় পিসেরটা পুরো ভালো আছে। এগুলো কি সব এই চেনের ময়লা? ব্রেকটা ধরতে হবে ভাই। ব্রেক ধরা লাগবে। মইন, ব্রেক ধরো তো ভাই। ফুল ধরে রাখো, ফুল চাপ দিয়ে ধরে রাখো। পায়েরটা ধরবে, পায়েরটা পায়েরটা পায়েরটা। আমি তো ভাবছি ভাঙে গেছে, এটা সাউন্ডই এমন, আমি ভয় পেয়ে গেছি। কিন্তু টাইট আছিল অনেক। অনেক টাইট। এটা কি বলে এটারে? স্পিড সেন্সর। এটা হচ্ছে স্পিড সেন্সর। আর ব্রেক ধরা লাগবে না, আর ধরা লাগবে না, কারণ এটা হচ্ছে নিজের মতো খুলে যাবে। দেখি পুরানটা কি অবস্থা। এটা কিন্তু বেশি দিন হয় নাই, 14,000 কিলোতে লাগাইছি, কারণ আগেরটা দাঁত আমার ভেঙেই ছিল। ভালো আছে। এটার কি বলে? চেন লক। চেন লক খুললে পুরো চেন খুলে আছে আরামসে। দেখি অবস্থা। এটা প্রবলেমটা দেখাও তো কোন জায়গায়, সবাইরে দেখাও। প্রবলেমটা ভাই এই যে এই এখন না, এখন না, এখন আপনার তেল দেওয়ার সময়। এখন হচ্ছে অকটেন দিলে ময়লাগুলা বালুগুলা এই ব্রাশ দিয়ে ঘষলে সব একেবারে আগের মতো সব ময়লা চলে যাবে।
ভিডিও অফ করে এটা হচ্ছে সামনের চেঞ্জ পকেট, এটা হচ্ছে পিছনের। তো আপনার যখন গাড়ি রানিং এ থাকে, যে চাকা বা রাস্তার এই যত ময়লা আছে আপনার এই বাকেটটা এইভাবে থাকে রিক্সারে, তো সব ময়লা এসে এই জায়গাটা জমা। আমি আপনাকে দেখাই, আমার গাড়ি 19,000 কিলো চালানোর পর এই প্রথম খোলা হয়েছে। দেখেন এই তেল জমা, বালু জমা, কি অবস্থা, এইখানে পুরো অবস্থা খারাপ। এগুলো সব হচ্ছে ময়লা। আপনার এই অকটেন, অল্প একটু অকটেন নিতে পারেন, নিয়ে আপনি যদি ঘষা দেন এগুলো একেবারে সমান একবারে নতুন হয়ে যাবে। আর আগে আমি করতাম কি, নতুন মোবিল দিতাম বা পোড়া মোবিল দিতাম। বেশিরভাগ আপনাদের উচিত পোড়া মোবিলটা দাও, এতে করে বালু ময়লা কম ধরে। আর আপনারা বাজারে বিভিন্ন চেন লুপ পাওয়া যায়, ওগুলা কেনাটা বেটার, কারণ এতে আপনার এই বালু আর ময়লাগুলা কম ধরবে। এতে করে কিছুটা হলেও আপনার মাইলেজ ইনক্রিজ করবে, কারণ আপনার চেনটা সঠিকভাবে এটা পারফরমেন্স অনুযায়ী ইয়ে করতে হবে, রান করতে হবে। চেন দিয়ে কি চেনটা দেখো, চেনটা আপনার নষ্ট হয়ে গেছে, এই যে এইগুলা ভিতরে এগুলো নষ্ট হয়ে গেছে। এটার কি বলে, এটার নাম কি? এই যে ভিতরে এই যে এই জিনিসগুলোর নাম কি? বিয়ারিং? এগুলো হচ্ছে লিঙ্ক, প্রত্যেকটা হচ্ছে লিঙ্ক, চেনের লিঙ্ক। এগুলো লিঙ্কগুলা এগুলো সাধারণত দুর্বল, ক্ষয় হয়ে গেছে। কত হাজার কিলোতে নর্মালি যায়? নর্মালি চালানো যায় 5,000 কিলো চালানো যায়। নষ্ট হওয়ার পরে না, তো ওই যে বারবার ঘাট মিস করতেছে। মানে পিসের চাকা আগে খুলে পিসের চেঞ্জ পকেট লাগাইতে হবে, তারপরে এটা জয়েন দিতে হবে। ধরা লাগবো, মানে মাপ মতো বলে এটা নিজে যাবো গা। এই দুই পিসের মাথা উল্টা টাইট, কম বেশি টাইট হইলে নাকি চেন ছিঁড়া যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। চেন ছিঁড়া যাওয়ার সম্ভাবনা থাকে, তার কারণ হলো দুই পাশ অ্যাকুরেট না হইলে চেনটা আলাদা থাকে। এক সাইডে টালো থাকে। আমার এটা কালকে একজন কইলো যে আপনার এক সাইড বেশি টাইট ছিল, এর জন্য চেনটার উপর বেশি প্রেশার পড়ছে, আমাদের আরো কিছুদিন চালাতে পারতাম। নতুন চেন, চেন লক, এটা হচ্ছে চেন লক, সাথে দিয়ে দিছে। আর কি আগের থেকে গ্রিস করা, গ্রিস করা আছে, এতে গ্রিস করা আছে। হ্যাঁ, এক্সট্রা একটা চেন লক দিয়ে দেয়। এটা লাগানো আছে আর এটা এক্সট্রা দিয়ে দিছে, আর এটা সব গ্রিস করা নতুন। আবার এই ইয়াগুলো দুর্বল হয়ে গেছে। আচ্ছা, আর এটা হচ্ছে আগের দুইটা পাশাপাশি লই, দেখো কি অবস্থা। এটা হচ্ছে নতুনটা, আর হচ্ছে পুরানটা, যে ক্ষয় হয়ে গেছে সবগুলা। আচ্ছা, বদলো। এটা কি একবারে এই মাথা পর্যন্ত এখান দিয়ে দিলে ডিরেক্ট চলে যাবো না, ধরা রাখবো? এই যে এখান দিয়ে এদিক দিয়ে দিবা নাকি? চাকা ঘুরাবো?
আগে কি লাগাই লবা না জোড়া দিবা আগে? আগে কি এই দাঁতে বসছে না? সামনে চেন স্পকেটে ফার্স্টে বসছে, লাইন গেল, এবার এই যে পিছেরটায় বসলো, এবার হলো নিচের থেকে আসছে। এটা চেন লক। না ইয়েলো মার্কটা যে বোঝা যায় যে লকটা এই জায়গায় আছে। এই নতুন চেন, পিছের বড় চেন পকেট, সামনে চেন পকেট সব ইনস্টল করা হয়ে গেছে। এই হচ্ছে পুরনটা ইয়া। এমনকি শুধু টাইট দিলেই কাজ শেষ।